আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো ইলেকট্রিক সেন্সর মেশিন। এই যে মেশিনটা দেখুন, এটা হলো প্রোডাক্ট ব্র্যান্ড। এই যে প্রোডাক্ট ব্র্যান্ড ইলেকট্রিক সেন্সর মেশিন, 16 মেশিন। এই মেশিনটার ব্লেডের সাইজটা হবে 16 ইঞ্চি। ইলেকট্রিক লাইনে চলবে এই মেশিনটা। এটা দিয়ে আপনারা সব ধরনের গাছ কাটতে পারবেন। যারা গাছের কাজের সাথে জড়িত তাদের এই মেশিনটা অত্যন্ত জরুরি, অনেক প্রয়োজনীয় জিনিস। এই মেশিনটা দিয়ে আপনারা ইলেকট্রিক লাইনের সাহায্যে অল্প সময়ে অধিক পরিমাণ কাজ করতে পারবেন। তারপর যারা বাগানে বা দূরে যেয়ে কাজ করেন তাদের জন্য দেওয়া আছে গ্যাসোলিন সেন্সর। এটা হলো আপনার গ্যাসে চলবে, যাকে বলা হয় পেট্রোল সেন্সর মেশিন। এটা হলো মেশিনের ব্লেডের সাইজ হলো 20 ইঞ্চি। এই ব্লেডের সাইজটা পড়বে, এটা আছে 20 ইঞ্চি। ব্লেডের এখানে সাইজ আছে 20 ইঞ্চি। এটা হলো গ্যাসোলিন, মানে পেট্রোল দিয়ে চলবে, পেট্রোল সেন্সর বলে যাকে। এই মেশিনটার প্রাইস পড়বে মাত্র 12,500 টাকা। গ্যাসোলিন সেন্সর মেশিনটার প্রাইস পড়বে মাত্র 12,500 টাকা। আর 16 ইঞ্চি ইলেকট্রিক সেন্সর মেশিন, এটা হলো 7,500 টাকা। এটা হলো ইলেকট্রিক লাইনে চলবে, এই মেশিনটার প্রাইস পড়বে 7,500 টাকা। যাদের এই মেশিনটার প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ ইমান হোসেন। আমার মোবাইল নাম্বার 01622832035। আমার নাম্বারটা আবার বলছি, 01622832035। যাদের এই মেশিনটা প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকানের ঠিকানা ক্যাপিটাল মেশিনারিজ, 1 নম্বর BCC রোড, নবাবপুর ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমাদের দোকান। তো যারা দোকানে আসতে চান তারা দোকান থেকে এসে মেশিনটা দেখে নিতে পারবেন, এবং যারা দূর থেকে নিতে চান তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের সাথে ফোনে আলাপ করে টাকা বিকাশ করলে আপনারা কুরিয়ার সার্ভিসের মধ্যে আপনাদের কাছে পৌঁছায় দেবেন ইনশাল্লাহ। তো যাদের মেশিনগুলো প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এটা হলো ইলেকট্রিক সেন্সর মেশিন, এটা ইলেকট্রিক লাইনে চলবে। আর এটা হলো গ্যাসোলিন সেন্সর মেশিন, এটা হলো পেট্রোল দিয়ে চলবে। এটা ব্লেডের সাইজ আছে হলো আপনার 20 ইঞ্চি। এটা আমাদের 20 ইঞ্চি ব্লেড লাগবে। আর এটা হলো ইলেকট্রিক লাইন, এটা হলো 16 ইঞ্চি। এই মেশিনটা যাদের প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো ইনশাল্লাহ আজকের মতো এখানে বিদায়। যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।